মিষ্টি আর ঝালমুড়ি দেন তো একটু রসুন দিন বুঝলেন 5 টাকা রসুন 5 টাকা পিস ওটা কি ছোলার সাথে দেন না রসুন আলাদাই বেশ দেন এক জায়গায় দেন এটা যে এই পেঁয়াজটা দিয়ে বেশি করে ঝালমুড়ি খাবা হ্যাঁ কবে ঝালমুড়ি খাবা নয় হ্যাঁ ওইটা না দেন 3-4টা দেন যাও তুমি যাও